আমি কোনো রকম পা ফেলাইতে পারতাম, মনে করেন 2 হাত বা 3 হাত এর বেশি যাইতে পারতাম না। এখন তো আলহামদুলিল্লাহ। এখন আলহামদুলিল্লাহ আমি সব জায়গাতে হেঁটে যাইতে পারবো এবং দৌড়েও যেতে পারবো। আলহামদুলিল্লাহ। এবার সে ঘুরেন দেখি, একটু ভরা দেন। ও তো বাকি তো যাচ্ছে না। পাটা শর্ট, বাম পাটা এই পাটা শর্ট, ডাইরেকশন আমরা আছে। ঘাটটা ডান পাশে ঘুরান তো, ঘাট ডান পাশে ঘুরুন, রাইট সার্ভাইকাল সিনাম আছে, বাম পাশে ঘুরান, রাইট নিঃশ্বাস বড় করে ছেড়ে, আবার বড় করে নিঃশ্বাস নিন, ছেড়ে দিন। ছেড়ে দিন। আসেন বাগান হতেন। এবার সে ঘুরেন দেখি, একটু ভরা দেন। ও তো বাকি তো যাচ্ছে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ডক্টর মামুনুর রশিদ, কায়োপ্র্যাক্ট এন্ড অস্টিওপ্যাথিক অ্যাডজাস্টমেন্ট স্পেশালিস্ট। আজকে আমরা একজন পেশেন্টের বিষয়ে কথা বলবো। পিএলআইডির পেশেন্ট মমিন ভাই, উনি কুড়িগ্রাম উলিপুর থেকে আমাদের এখানে আসছে সেবা নেওয়ার জন্য। তো উনি দীর্ঘ 6-7 মাস যাবৎ অনেক কষ্টে ভুগতেছিল, অনেক ডাক্তার দেখানোর পরেও সুস্থ হচ্ছিল না। ওনার যে সমস্যাটা, আমরা ওনার একটা এক্সরে ভিউ করতেছি। ওনার এই এক্সরের মধ্যে স্যাক্রাম বেস থেকে শুরু করে লাম্বারের এই অংশটা রোটেশন হয়ে একবারে বাঁকে গেছে। লাম্বারের অংশটা তো বাঁকছেই, কোমরের অংশ থেকে পিঠের অংশটা সম্পূর্ণ রোটেশন হয়ে ঘাড়ের দিকে রোটেশন হয়ে গেছে, যার কারণে ওনার দু পায়ে প্রচন্ড ব্যথা, পা ফেলতে পর্যন্ত পারতেছিল না। আল্লাহর রহমতে আমরা অ্যাডজাস্টমেন্ট করার পরে মোটামুটি ওনার আজকে আমরা 5টা অ্যাডজাস্টমেন্ট কমপ্লিট করে ফেলছি। তো আল্লাহর রহমতে উনি অনেক ভালো আছে। ওনার মুখেই আমরা ওনার কথাগুলো শুনি কেমন আছে। আপনি যখন আসলেন কি সমস্যা নিয়ে আসলেন সেটা আপনি। আমি যে সময় আসলাম সে সময় আমার পায়ের প্রচণ্ড ব্যথা ছিল, হাঁটতে পারি না, চলতে পারি না, খাইতে পারি না, বসতে পারি না, এমনকি শুইতেও পারি না। তো ইনশাল্লাহ আপনাদের এখানে এসে ট্রিটমেন্টের পর আমি অনেকটাই সুস্থ এবং খুবই এখন ভালো আছে। এখন হাঁটতে পারি, চলতে পারি,
ফিরতে পারি, খাইতে পারি, বসতে পারি, এক কথায় অল এভরিথিং আমি এখন ওকে আছি। আপনি তো কতটুকু আগে হাঁটতে পারতেন? আমি কোনো রকম পা ফেলাইতে পারতাম, মনে করেন 2 হাত বা 3 হাত, এর বেশি যাইতে পারতাম না। এখন তো আলহামদুলিল্লাহ। এখন আলহামদুলিল্লাহ আমি সব জায়গাতে হেঁটে যাইতে পারবো এবং দৌড়েও যেতে পারবো। আলহামদুলিল্লাহ।